আমাদের পান দেখা যায় এই সাইজ হইছে না না আমার পান আছে গে 6 3 পান হবে ভালো পান 6 3 শুনছো তা কি আর বলবো 6 3 পান ভালো হবে তো বলছি এটা এর মধ্যে নতুন পান আছে নতুন পান পাইন আছে আছে নি এই পানগুলো নতুন পানগুলো আসবে এর পরে পরে ওই পানগুলো এলে রাখছো একদম নতুন পান আসবে হ্যাঁ এই যে নতুন পান এই যে নতুন পান তুমি বললে হবে বললাম না ট্রান্সফার করলে স্যার বেনিফিটটা পাবে বলে সেখানে লাইট মানে ওই টাকাটা কাইন হয়েছে পানের টাকা ওটা নাকি না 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 হ্যাঁ কিনা ওই টাকাটা কার টাকা আমার টাকা তো কি করে ট্রান্সফার করা সেখান দিয়ে আমি তো তার অ্যাকাউন্টে ট্রান্সফার করি মানে পানের টাকা শিলিগুড়ির পানের টাকা ওটা মুনিয়ার টাকা ও আচ্ছা চাই উনি কাকা তাহলে কি আলাদা আবার ব্যবসা করছে বুঝছে অন্য কিছু ব্যাপার নাকি কাকার মাথা সত্যি তার বিয়েটা ব্যাংক বন্ধ বিয়ে হয়ে আছে এই জন্য আর কি না না ঠিক আছে না না তার সিসি অ্যাকাউন্ট বলতে যে আমার ট্রানজাকশন সময় তার ইয়ে দেড়িয়াশো থাকুন নিচে দেড়ি দেখে দেবো হ্যাঁ 850 তো পান কলকাতা মিঠা খার পান হ্যাঁ ये পান इम्फाल सेक्शन के लिए बिठा रहे हम नया वाला पान है होलसेल प्राइस जानने के लिए हमको फ़ोन करना आपको रेट बता देंगे ये रिटेल के लिए नहीं है बस होलसेल के लिए है मेरे सारे कस्टमर्स मेरे सारे जितने भी दादा भाई सब बाहर में हैं सब जो पान के काम करते हैं मेरे साथ सबको प्रणाम सब ये देखिए नया वाला पान थोड़ा थोड़ा करके आ रहा है पुराना वाला पत्ता भी है इसमें नया वाला पान भी आ रहा है होली के बाद पूरा नया पान आ जाएगा उसमें रेट भी थोड़ा डाउन हो जाएगा पर उतना मार्केट डाउन नहीं होगा क्योंकि अभी जो तूफान गया है उसमें किसान का जो नुकसान है वो नुकसान अभी तक नहीं भरा जख्म अभी तक नहीं भरा जख्म अभी भी है और उसको भरने के लिए पूरा टाइम लगेगा आपके दुआ से आपके आशीर्वाद से हम ये बिजनेस आगे ले जा रहे हैं हम साफ सुथरा काम करते हैं सीधे सीधे काम करते हैं पांडा पूरा गर्म छिले পানটা গরম হবে নিচে পাঁচজন লেপ কাম হয়ে গেছে কী ব্যাপার বলতো পাঁচজন লেপ কাম হয়ে গেছে কেন বলতো গরম क्वालिटी वाला पान डाल रहे हैं आज के लिए ये पान जा रहे हैं इम्फाल के लिए इम्फाल वाला साइज इम्फाल वाला क्वालिटी का पान जा रहे हैं और ये देखिए पूरा आ रहा है पूरा दिखाई दे रहा है गोच में 180 से ऊपर है ये ठीक है रेट अभी डाउन हुआ ये पान का रेट 2000 के नीचे में है होलसेल रेट का है ये पान रेट बोल तो ना बोला है अगर आप लोग एक बंडल पूरा लेंगे तब होलसेल रेट में मिलेगा और नहीं तो रिटेल में इसका प्राइस लगभग 4000 रुपया हो जाएगा
नाश्ता प्लेन ले के सफर जाने वाले क्या करेंगे ओकुले जाने यार बाकी है जवाब क्यों बने हुए मीठू बोलते जे मीठू मीठू उगल बेटा ये आर एम मार्केट जे आगे से जी नीचे ये करते ना थोड़ा व्यवस्था करते मीठू बोलते गौतम की अलग व्यवस्था करते ना ना मीठू ऐसा प्लेस करते सर हरा भैया बोलते गए क्या हुआ तुम कि बच्चा के मतन की काज करो जल डा गरम है ঠান্ডা গেছে না বরফ বরফ হয়ে যায় বরফ তো গুলে গেছে তুলে কত বড় বরফটা গুলে গেছে ওই বরফটা এবার তো একটা কাগজে বেঁধে তাই সেই বাউন্ডার ভিতরে ঢুকিয়ে দিতে হবে তো খুলে ঠান্ডা ঠান্ডা রাখবে ভালো কলকাতা মিঠা খারপান হাই কোয়ালিটি হাই ক্লাস प्रॉफिटेबल एंड कलरफुल प्रोडक्ट है ये जो भी खरीदेगा इसका प्रॉफिट डबल होगा हाँ ये तो बुरो पांडा दो है क्या बेंगलोर तो अच्छा अच्छा और से पार्टी कर्नाटक কি জিনিস দিয়েছে রে যে পার্টি নিতেও নি সে পার্টি লিয়ে পালিয়ে গেছে বলে আগে দাও আগে দাও আগে দাও আমাকে দাও শনিবার যদি পান বসে পানটা পৌঁছবে কবে বলতো দাদু ওখানে হুলি কতদিন বলতো কই সেটা নিয়ে কথা নেই মতিহার মার্কেট বন্ধ জানো এখানে একদিনের হুলি ওখানে কদিনের হুলি বলতো কই কদিনে তাহলে এক মাসের পনেরো দিন এক মাসের হুলি এক মাস ধরে হুলি খেলা চলে হুলি এক মাস ধরে আনি কি যা বোম্বেতে ভান্ডু ফান্ডু সব এক মাস ধরে হুলি হয় আমাদের তো একদিনে হুলি একদিনে হুলি নয় এক মাসের হুলি এখানে একদিনে হুলি প্রতিদিন আমরা রাত 9টা 10টা সময় চলে গেলাম ডান্ডিয়া খেলতে সব কোয়ালিটি ফ্রুটলি ফর হোলসেল এন্ড এক্সপোর্ট ইন্ডিয়া এন্ড ইন্ডিয়া আউট অফ ইন্ডিয়া এন্ড আদার কান্ট্রিজ লাইক ভুটান বাংলাদেশ নেপাল উপকূলু for top quality metal leaves for a wholesale business or export they will call me on my number given in my description I would like to invite you to look and watch my videos on YouTube search on metal leaf yeah beautiful weather India on YouTube Kolkata metal leaf If you want to know about more about my details, contact or watch my video again and again, then you can find some information from that will help you to grow your business, build a successful business. So thank you so much, all of my viewers. Please subscribe my YouTube channel and share it to other want to do this business in future.
650 में साढ़े आठ सौ बोलो तो एक से दूसरे दिन ही जैसे पाँच से छः सौ सात से आठ सौ हाँ साढ़े आठ सौ साढ़े आठ सौ अच्छा দাদু তোমাকে গৌতম রায় কবার ফোন করছিল? মোটেই ফোন করছে, তুমি দেখো আমার ফোনে। তোমার আজকে কাকা রেগে পুরো ফুলে বোম হয়ে গেছে। আমার ফোনই করেনি হচ্ছে, ফোন করলে পেলে কি করে তাহলে? হ্যাঁ তুমি ফোন করলে, আমাকে তো মামা ফোন করছে তো। হুম মামা ফোন করছে আমাকে, দেখি না ফোন করে দেখি বলতে যে বলে যারা কলকাতা পান নিতে চান, কলকাতা মিঠা খার পান, পালি পান, বাংলা পান সব পান এখানে পাওয়া যায়। এক্সপোর্ট করি আমরা মোটামুটি, এখন এক্সপোর্টের ব্যাপারটা দেখছি। তো আপনার যদি কেউ সেরকম থাকে যারা ব্যবসার সঙ্গে জড়িত, ওই পান ব্যবসার সঙ্গে বা পান ব্যবসা আগে এগিয়ে নিতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এটা আমাদের কোম্পানির নাম বিটেল বাজার ইন্ডিয়া। এটা পরে বড় হাব তৈরি করার প্ল্যানিং আছে, আপনারা আমাদের সঙ্গে আসুন, একসঙ্গে আমরা ব্যবসা করবো এবং ফিউচারটাকে থাকে মানের ভালো পান মনে করি নিচে রয়ে গেল সব পান ভালো। না না এই গজার ওই গজি তো তফাৎ আছে, নতুন পান বেশি, এটা নতুন পান বেশি আছে। না বড় দিটা ওই তো বড় পাতাতে পারবো তো, কাপড় জড়াবে নাকি? ঠিক খেয়ে নি, পাঠিয়ে দিয়ে বলো পয়সা দিয়ে চলে আসো। আচ্ছা দাও এখানে না লাগিয়েছে, এইটাই মাথা ছিল, এটাই মাথা ছিল, মাথা রাখে সাদা একটা দিচ্ছি, মাথার দিকে মাথাটা ভালো নয়, মাথাটাকে এখন পাল্টাতে হচ্ছে। লেজার মাথা থেকে ওরা লাই নাকি? পান্টা এটা একরকম পান, সব ভিতর নিচে সব একদম পান, পান্টা একরকম। না রে বাবা এখানে বড্ড গন্ডগোল করে দিচ্ছে, পান্টা বড্ড মুড়ে গেছে, জল মারতে হবে, এটা পুরো শুকলো হয়ে গেছে। যেমনকে তেমন দিতেই হয়। লেসের জন্য আবেদন করছি, তোমার কে কইলো কালকে মামা না খেয়ে ও লোকটা? হ্যাঁ মামা হয় বাবলু, কি বললো বাবলু বাঘ কি বলতেছে বাবলু বাঘ? কোথায় কি হচ্ছে পান কোথায় বসতে চাই না। যখন পান কাটা হয় তখন তুমি দেখলে বলে যে কি কাটতে পারতেন মাথা গরম হয়ে। গজগুনে চামড়া চুড়ি করে একদম চা দিছি কালকে,
আর 2 লাখ হইছে 3 লাখ টাকা যে পান কিনছে 3 লাখ হচ্ছে একটু 19-20 পান এই পাতাটা আছে হ্যাঁ 3 লাখ টাকা দিয়ে পান কিনছে আমি তো নিজে বসাইছি পানটা তো 3 লাখ টাকা হ্যাঁ 3 লাখ ইনফলে দিয়েছে পান 2,95,000 টাকা মিল দিয়েছে আমাকে 2,60,000 টাকা বলছিল 95 না 90 ছি ওরা তো ব্যবসার তো মা বাপ করে দিল সব 2,90,000 দিয়ে 2,60,000 টাকা যাচ্ছে না লেই হ্যাঁ 2,90,000 দিয়েছে সেই 2,60,000 টাকা যাচ্ছে না আমি লেই আগা 2,20,000 টাকা দিয়ে বললে দেই তো 2,90,000 দিয়েছে আর ওখান থেকে সেই এ পানটা নিয়েছে 400 না নিয়েছে 100 যে পানটা সবচেয়ে বেটার পান 2,60,000 তালা মাথা খুব বড় না তালা মাথা সরি দোকান ওরকম সাইজ মানে দানাটা ভালো ছিল বলে নাকি হ্যাঁ নিচে যে পানটা বসছে হ্যাঁ সেই রকম পান নিচে যে পানটা বসছে ব্যাপার যে ওইরকমই পান ওইরকম পান ওর মানা মানে আমি তো দেখছিলাম আমাকে দেখাই এই পানটা ভালো পান ছিল আমাকে তুই লিবে বলে আসছিল মানে আসছিল লিবে বলে ওই যে সেই পানগুলো 2 লাখ টাকার উপরে মিলছিল 2 লাখ টাকার উপরে মিলছিল আজ বাজার তো ভালো নাকি ভালো বড় পানগুলো বাজার ভালো ছোট পান কেজরা সেই পানটা 1,30,000 টাকা হইলো উঠে আসেন কি আমার রাইড হইছে 85 না ছোট পানটা 1200 টাকা যে 1200 টাকা যেটা 60 টাকা কিনছে ও 60 টাকা কিনছে 1200 পানটা লিগাইনি ও 1200 টাকার পানটা আছে মনে হয় ওইটা নি বলি না কাল তো দিছাবো তুমি ভালো নাই তো লিয়ে যা কি করি বলতে পালিছ নালে লিয়ে যাবে বলে আসলো না এই পানটা লিবে বলে আসলো গিয়ে বাড়ি সব ভেঙে দিয়ে যাবে জানো তো কাকা সব কাজ করে আজকে ধরে আসছে তোর তোমার ধাতু আছে আমি কাজে যখন আসিনি তার আগে থেকে আমি কাজে আসি তাহলে কাকা সুপারি সুপার না হলে কি এমনি লোকের কত চাহিদা ওটা ওখানে মারনি এইরকম ধরনের পান দিয়ে সবই 1,40,60,70,80 করে বসাইছে সব 1,30,000-এর পান 1,70,80 করে বসাইছে বড় পানও একটা দিয়েছে বাকি সব ছোট পান ধরে গেছে টিকে তো যাবে থেকে যাবে নিচে উড়ে যাবে ৭,০০০ টাকা ঝুড়ি দিয়ে দিছি পান বিন ফলে সে সালা তো টাকাটা দিল হ্যাঁ সালা চিটিং মাই থাকতো চিনি বাসতো নাহলে কিন্তু ওরই কিন্তু পানগুলো পার কথা কার মিথিলেছে এই পা এই পান তো মিথিলেছের পান তো মিথিলেছে এই পানটাই পাইতো ভালো পান আমি জেনে ও বুঝে আমি বুঝে গেছি যখন বলে 2 বান্ডেল পান করো আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আমি তখনই বুঝে গেছি কি করবে খালি গেম করবে সব যেন মানে গেম করার জন্য বুঝে যায় আমার তো এখানে মুরগি না না তারপর চার চাটু করে থাকবে না এবার না টাকা দিলে আবার পানটা বসাইতে হবে না পান দাও টাকা দিবো এরপরে টাকা পাঠাইলে ও 4,000 টাকা কাটবো
फाइन लेट फाइन মান যদি লৌটি পড়ে যায় তোমার দায়। হুম তা মনে রেখে আমি জানি না পড়ো তো না এটা দিয়ে পড়ো আর ওখানে এখানে আছে এটা দিয়ে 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 পড়ো। হুম আর চাপ থাকবে এবার গাছগুলো ভালো আছে না এবার গাছগুলো ভালো এর মধ্যে ভালো করে দেখে রাখতে হবে। পার্টি অফিস থেকে ফোন আসতিছে, সভাপতি ফোন করতিছে। ডাকাতে কাকে আমার এখান থেকে মিটিং হয়ে গেল। আমি কিছু আমি তো ফোন ধরিনি। বিজেপির মিটিং হয়ে গেল তোমার। দেখো নি চাকরি যায় দেখো পার্টির কথা বা সিনেমা চলে তৃণমূলে না কাজ টাকা পয়সা সব কাজ করছে অধাঞ্চল কাজ ভালো হয়েছে এসব অঞ্চলে হয়েছে ঘরে ঘরে যে যাচ্ছে ছেলে পুলে আমাদের কি কম করেছে এই রঘুনাথ ভিয়া বউ পাতি তার নিজের ছেলে পুলে নামে সবাই 20 টাকা করে ঢুকে নিয়ে তিনে বলে চলে গেছে। না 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 আমি ডাল আর আলু হাতে করে রেখে দেবো আবার কে দিদা পূজারি হোক তাহলে দিদাকে নিয়ে বলে ধরো দেখি তুমি এটা চাপা নি কেন বেরিয়ে যাচ্ছে দেখতে হবে কত যাবো আ আ আ আ এই ঠোলা পানটাই আমার ধারে দিয়ে আছে ঘুরে গোল করে দিচ্ছে কাকার কথা যুক্তি আছে সবই যুক্তি আছে কোনটা অযুক্তি নেই না না কাকা যেটা কইছে বাস্তবের সঙ্গে কতটা মিল বাবা হাড়ে হাড়ে টের পাইছে ওই জন্য কথাটা বলি যে কেন কথাটা বলেছি এই মধুমঙ্গল সেনকে এই ফোন করেছে বুঝতেছো তো ও ফোন ইয়ে করতে যারা আমি সেনকে কথা বলিনি ওর সঙ্গে এই চার সঙ্গে কাকা বলে কাকা কথা বলতে টাকা দেয় ইয়ে দেয়নি ও শুধু কথা বলিনি আজকে টাকা লাগাইছে দেখছো তো ও তো হবে নি আমার কাছে সব চলবে নি এবার গুছাইতে পারিনি দানাটা ভালো হ্যাভি দানা সেদিনকার চেয়ে পান ভালো পান কাকা এদিনকার যে পান বসাইছি তার চেয়ে পান ভালো মান তার চেয়েও মানে রবিবারের থেকে রবিবারে যে সিনেমা সে পান বসছে তার চেয়েও পান ভালো পান এটা দানা ভালো আছে তাও তো যাওয়ার পরে কই ইম্ফলে গেলে কই পান পুজিছি কুত্তা খাওয়া পান কুত্তা খাওয়া পান আজকে কথা বললে জুতো দিয়ে ধরবে জুতো দিয়ে আজকের পান যদি বলে কুত্তা খাওয়া পান তাহলে আর কোন আর ভাগ ভাগ হাড়ে লক্ষ্মী নি কি হাড়ে লক্ষ্মী থাকে এই পানটাকে আর যাই ঠিক আছে দু তিন মানিল যে পান দিছে তিন মানিলে কামি নিছে হ্যাঁ প্রচুর টাকা ওজন প্রতিদিন ভিডিও দেখা কেন দেখালে বাজার সেখানে কিরকম সুযোগ হলেই ফটকা লাগিয়েছে টাকাটা বুঝতে আচ্ছা আজ পানটা দেখালিছে ওদের অভিজ্ঞতা আছে না তুমি বলতে না ওরা কি অভিজ্ঞতা নেই তারা কি ফটো সব জানতে দেখে নেবে ওরা ভিতরে কি আছে উপরে দেখলে বুঝে যাবে উপরে দেখলে ভিতরে পেটে কি মাল আছে বলে দিবে না তারা পান ঘেটে ঘেটে তার বস্ত আর না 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 ঠান্ডায় এবার জল করতে হবে বরফ নিয়ে সব ঝর্ণা করতে হবে সরষে নিয়ে আসতে হবে সরষে কি কালো সরষে কোথা থেকে বাজার থেকে 1 কিলো টাকা লাগালে কি অর্ডার দিলে হবে ভিজালে হবে চারটে মাল বুঝলে তখন সরষে ভিজানো যায় যে দুটো মাল আমার কনফার্ম হবে চারটে টাকা আসলে টাকা দি সরষে ভিজাবো
সাদা সরষে কি ঠান্ডা রাখে? হ্যাঁ কিরম ঠান্ডা, একবার ঠান্ডা ঠান্ডা ফুল করি গাছ হয়ে যাবে, এইখান থেকে এটুকু যাবে গাছ হয়ে যাবে? হ্যাঁ সেখানে গাছ করে যাবে কি বলে দাদা? হয়ে যাবে তুমি তো তিনটা বাজিয়ে দেবো একটা মানুষের ভাবছিলাম এইটার যা মাথা গোজা বেরোচ্ছে তার আরো ইয়ে আছে ভালো, কিন্তু না আছে ধরে বেরে হচ্ছে হোক না, তিনটে বাজিতে কি কাজ আছে আর জল খাবো নি আমি, খাইনি তো তোমার সঙ্গে, আমার তো খাইনি, আমি তো একদম চলে আসতেছিলাম তারপর আবার এর কাছ থেকে ঘুরে চলে গেছি, সবে কাছার ইয়ে মিঠাপুকুর পার হয়ে এসেছি মলাইদের ঘরের কাছে। কতক্ষণ? দু মিনিট আর কি বেশি হবে, পাঁচ মিনিট সাইকেল চালিয়ে যে মানে আমাদের এখান থেকে বামুনি মোড় গেছে এসেছি, তারপর এখানে ফোন এসেছে কি আমার ফোনটা এসছে এখানে ধরে, যা ফোন ধরবার ইচ্ছে ছিল নি চলে যাচ্ছি না ফোন ধরবো না, তাহলে না কী দরকার এখন করে ধরে এখন এই টাইমে ফোন তো করবে নি, হয়তো জিজ্ঞাসা করতে চাই আসতেছে কি না, জিজ্ঞাসা করতে পর দূরে এসছে তারপরে না ফোনটা, তারপর বলে কি আমি তো মাধবকে ফোন করলি, মাধব বলে আমি নিয়ে যাচ্ছি ফোন, আর নিয়ে যাইনি তোমার কাছে? দিয়ে যাইনি না, ও ভয় নিয়ে যায় কখন কি কখন এখন তার আগে, তারপরে তো ও ফোন করতে তো কাকি ধরছে, কাকি ধরলো কাকি না কাকি ঘুরিয়ে এসে ফোন করছে জানি না, কাকি ফোন করছে জল নিয়ে গেছিলাম আমি তখন মনে হয় মামা ছিল পাশে, মামা ফোনটা করে কাকিকে ধরে দিদাকে ধরে দিয়েছে, আমি ফোন ইয়ে করে সকালে ফোন করে ভাবছিলাম, তারপরে মেশিনে সেই বড় যে জল নিয়ে গেছি না বড় পুকুর এখান থেকে জলটা পাল্টিনি বলে আমি না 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 ফোনটা করে দিদা না, এই মামা ফোনটা করে দিদাকে ধরে দিয়েছে, দিদাই ফোন করলো আবার, আমি কখন কার সঙ্গে কি সব গুলি ফেলেছি নিজের মামার, ঠিক আছে ঠিক আছে, কালার আছে না খুব সুন্দর ভাতা, যেখানে ছাওয়ারা আছে সেখানে এই পারমানের কালার আছে আমাদের, যেখানে রোদ পিঠা পাল সেখানে কালারিং নেই, একটা কোটায় একটা করে পান আছে, সব এই গাছটা এসছে সব নরম তিল তুল পান, ওই পানটা এসে ওদের আর পনেরো দিন পরে ওই পানটা বাজারে চলে আসবে, ওরা তো ভাঙা শুরু করে দিয়েছে মানে ওদের পনেরো দিন পরে এরকম ধেয়ে বলছে পান চলে আসবে, ওদের গাছ ছোটা শুরু হয়ে গেছে, আমাদের এখন বাড়ি আমাদের নোনা টেন আমাদের ব খারাপ হয়ে যাচ্ছে বর জন্য, যে করি কাল পাক তুলবো দেখি, পচা পুকুরে পাক দেবো ভালো হবে তাতে, ভালো হবে হ্যাঁ বলতেছি তো বলে পচা ফুঙ্গের পাক দিলে নোনা খায় জব্দ হবে, যে বলে সব বলতেছি তো শুনতে পাচ্ছি, আমি কি করে বলবো বয়স্ক বুড়োরা যদি বলে এইরকম সাগরের দেখি